আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমার আজকের আয়োজন চিকেন ফ্রাই স্টেক। আজকের পর্বে আপনাদেরকে আমি খুব সহজ পদ্ধতিতে এবং ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই রেস্টুরেন্টের সাথে এই চিকেন ফ্রাই স্টেক করে দেখাবো। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক এর পুরো প্রস্তুত প্রণালী। চিকেন ফ্রাই স্টেক বানাতে আমাদের ফ্রেশ মাংসটাই লাগবে। এখানে আমি 2 পিস মুরগির বুকের মাংস পাতলা করে কেটে থেতলে অর্থাৎ একটু ছেঁচে নিয়েছি। আর এই কাজটা আপনারা হামার অথবা বেলুন দিয়ে করে নিতে পারবেন। আর মাংসগুলো আমি বড় পিস করে কেটে নিয়েছি, আপনি চাইলে ছোট পিস করেও কেটে নিতে পারবেন। আর লাগবে কিছু গুঁড়া মশলা, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1/4 চা চামচ আদা গুঁড়া, 1 চা চামচ রসুন গুঁড়া, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1/2 চা চামচ লবণ। আদা রসুন এখানে আমি প্যাকেটের পাউডারটা ইউজ করছি, আপনি চাইলে আদা রসুন বাটা ইউজ করতে পারবেন। এখন আমি এই সব গুঁড়া মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি মাংসটাকে মেরিনেট করে নিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সিরকা। সিরকাটা দেওয়ার পর মাংসর সাথে একটু মিক্সড করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। সয়া সসটাকেও মাংসর সাথে মিক্সড করে নিতে হবে। সিরকা এবং সয়া সস মিক্সড করে নেওয়ার পরে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি মিশিয়ে রাখা গুঁড়া মশলাগুলো। তারপর আবারও সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং এটাকে কমপক্ষে 30 মিনিটের জন্য রেখে দিতে হবে, যাতে মশলাগুলো মাংসের ভিতরে খুব ভালো করে ঢুকে। আর যারা আপনারা সংরক্ষণ করতে চান, এইভাবে প্রসেস করে ফ্রিজের নর্মাল চেম্বারে কিন্তু 2 দিন পর্যন্ত রেখে আপনি এটাকে তারপরে ফ্রাই করে নিতে পারেন। মাংস ফ্রাই করতে আমাদের লাগবে ডিম। এখানে আমি 3টি ডিম ভেঙে ফেটে নিচ্ছি, তবে ডিমের সাইজ অনুযায়ী আপনি কম বেশি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তরল দুধ। এই দুধ দেওয়ার কারণে কিন্তু মাংসটা ভাজার পরে অনেক বেশি জুসি হবে। এটা অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন। এবার আবারও ডিম এবং দুধ একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমরা মাংসগুলোকে ফ্রাই করে নিব। তার জন্য মিডিয়াম আঁচে একটা প্যান গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ তেল। এখানে আমি নর্মাল রান্নার তেল ইউজ করছি, আপনারা ঘি অথবা সরষের তেল দিয়েও ফ্রাই করে নিতে পারবেন। এখানে আমি নিয়েছি 1 কাপ ময়দা। এখন মেরিনেট করে রাখা মাংস থেকে এক এক পিস করে নিয়ে ময়দাতে গড়িয়ে নিতে হবে। ময়দাতে গড়িয়ে নেওয়ার পরে এভাবে একটু ঝেড়ে নিতে হবে। এবার ডিমে চুবিয়ে নিতে হবে। 2 পাশে খুব ভালো করে ডিমে চুবিয়ে নিতে হবে। এবার আবারও ময়দাতে গড়িয়ে নিতে হবে। ময়দাতে গড়িয়ে নেওয়ার পরে এবার আমি প্যানে দিয়ে দিচ্ছি। একই প্রসেসে আমি বাকিগুলোকেও গড়িয়ে নিচ্ছি। আর এটা কিন্তু ডেকে ফ্রাই করা যাবে না, এভাবে ফ্রাই করতে হবে। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে এক এক সাইড 5 থেকে 6 মিনিট 1 থেকে 2 বার উল্টিয়ে ফ্রাই করে নিতে হবে। এক পাশ হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে দিতে হবে। চিকেনগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে, দেখুন সুন্দর একটা কালারও হয়েছে। এখন তুলে নিচ্ছি। একইভাবে এখানে আমি সবগুলো চিকেন ফ্রাই করে নিয়েছি। এবার আমরা তৈরি করে নিব গ্রেভিটা। চিকেন ফ্রাই করার প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। যে ময়দাতে আমি মাংস গড়িয়েছিলাম সেখান থেকে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। এখন এই ময়দাটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ময়দাটা ভাজতে ভাজতে যখন এরকম কালার চেঞ্জ হয়ে সুন্দর একটা গন্ধ ছড়াবে, এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে চিকেন স্টক। এখানে আমি 1.5 কাপ পানির সাথে 1 টেবিল চামচ চিকেন পাউডার মিশিয়ে রেখেছিলাম, পুরোটি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু চিকেন পাউডারের পরিবর্তে চিকেন কিউবটা ইউজ করা যাবে। চুলার আঁচ মিডিয়াম হাইতে রেখে কন্টিনিউ নেড়ে ঘন না হওয়া পর্যন্ত এটাকে রান্না করে যেতে হবে। আর এটা নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে পুড়ে যেতে পারে। পুড়ে গেলে খেতে ভালো লাগবে না।
নাড়তে নাড়তে যখন দেখবেন যে এরকম ঘন হয়ে গিয়েছে, এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে হাফ কাপ দুধ। আবারও এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। গ্রেভিটা হয়ে গিয়েছে, আর সেটা পারফেক্ট হয়েছে কিনা সেটা দেখার জন্য একটা চামিচে লাগিয়ে যখন দেখবেন যে পড়ে যাচ্ছে না, তখন বুঝতে হবে এটা পারফেক্ট হয়েছে। তৈরি হয়ে গেল বড় ছোট সকলেরই পছন্দের চিকেন ফ্রাই স্টেক সাধারণ কিছু মশলা দিয়ে। এইভাবে ঝটপট বানিয়ে নিতে পারেন ইফতারির আগে, বিকালের চায়ের আড্ডায়, মেহমান আপ্যায়নে এবং বাচ্চাদের টিফিনে অনায়াসে দিতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।